নমস্কার বন্ধুরা, আমি সুদীপ্তা। জীবনের চেয়ে স্বপ্ন বড়, সময় বুঝিয়ে দেয়। অনিশ্চয়তায় বেঁচে থাকার প্রমাণ তাই বোঝায়। তবু দিনের শেষে আসে রাত্রি, রাত্রি শেষে দিন। বিশ্বাসে বেঁচে থাকার নামই জীবন। চলছে সংগ্রাম আপোষহীন। এই আপোষহীন সংগ্রামে থেকেও চাই শুধু তোমাকে। কবি ধনঞ্জয় ঘোষালের অনন্য লেখা থেকে বলি, চলো আজ সমস্ত লেখা ডানা মেলে উড়ে যাচ্ছে। আমার অলিখিত চিঠির মুখবন্ধ হয়ে পড়ে আছে কদমতলার ডাকঘর। চলো আজ সমস্ত অরণ্যের নির্জন কাটুরিয়া গাছের কাছেই চেয়ে নিচ্ছে আত্মসমর্পণ। আজ শুধু তুমি সুধা হয়ে এসো। আমি অমলের মতো এই মহামারীতেও জানলা হয়ে আছি, নতুন করে আকাশ দেখবে বলে। তাই ভালোবাসা, বন্ধুতা ছড়িয়ে যাক সবার হৃদয় থেকে হৃদয়ে। এই ভালোবাসাই সংক্রমিত হোক ঘরে ঘরে, দেশে বিদেশে, পৃথিবীর দরবারে। ভালো থাকার মিলিত প্রয়াসে নতুন পৃথিবী গড়ে তুলব আমরা। আপনারাও সঙ্গে থাকুন। নতুন দিনের অন্বেষণে দ্বিতীয় পর্বে প্রকাশ হচ্ছে কথাশ্রুতির পক্ষ থেকে। প্রথম পর্বের বিষয় অনেকের ভালো লেগেছে বলে আমাদের জানিয়েছেন। আমরা কৃতজ্ঞ। যারা কথাশ্রুতিকে শুনেছেন তাদের প্রতি আমাদের ভালোবাসা, অভিবাদন। আসলে এখন আমরা নির্দিষ্ট থেকে অনির্দিষ্টের দিকে চলেছি। সবকিছুই প্রায় অনিশ্চিত। সেই প্রায় অনিশ্চিত অবস্থায় এই চলাটাই গান, গল্প, কবিতায় বেঁধে আবারও আপনাদের সামনে হাজির করে দেওয়া। আমরা এখানে নির্দিষ্ট কোনো ভাবনাকে প্রকাশ না করে নিজেদের প্রকাশ করেছি। তাই এই পর্বে ভালোবাসার প্রাপ্তি একমাত্র সম্বল আমাদের। অনুগ্রহ করে কথাশ্রুতির নতুন দিনের অন্বেষণে দ্বিতীয় পর্ব আপনারা শুনুন। সুদীপ্তা যে শ্রম দিয়ে, ভালোবাসা দিয়ে এই পর্ব সাজিয়েছে, তার সঙ্গে যুক্ত থেকে আমি ধন্য। আমাদের কথাশ্রুতি আপনাদের প্রিয় আলো ও শব্দ হয়ে উঠুক, এই কামনা করি। সবাই আসুন, নতুন দিনের অপেক্ষায়, নতুন দিনের অন্বেষণে থাকি। নমস্কার। বাজিল কাহারো বিনা, মধুর স্বরে বাজিল কাহারো বিনা, মধুর স্বরে বাজিল কাহারো বিনা। আমার নিভৃত নবজীবন পরে বাজিল কাহারো বিনা। প্রভাত কমল সম ফুটিল হৃদয় মম, প্রভাত কমল সম ফুটিল হৃদয় মম, কার দুটি নিরুপম চরণ তরে বাজিল কাহারো বিনা। মধুর স্বরে বাজিল কাহারো বিনা। আমার নিভৃত নবজীবন পরে বাজিল কাহারো বিনা। মধুর
বাজিল কাহারো বীণা। বিশ্বজুড়ে এক দারুণ দুর্দিন। আমরা সকলেই সন্ত্রস্ত, আতঙ্কিত। তবুও জানি মারি নিয়ে ঘর করাই জাতি আলোর পথ খুঁজে পাবেই। আসুন ততদিন আমরা ঘরে থাকি, একদিন আবার সবাই মিলিত হব এই বিশ্বাসে আপাতত একটু একলা থাকি, কেমন? যেমন আছো তেমনি এসো, আর করো না সাজ। বেনি না হয় এলিয়ে রবে, সিঁথে না হয় বাঁকা হবে। নাই বা হলো পত্র লেখায় সকল কারুকাজ। খাঁচল যদি শিথিল থাকে, নাইকো তাহে লাজ। যেমন আছো তেমনি এসো, আর করো না সাজ। এসো দ্রুত চরণ দুটি তৃণের পরে ফেলে। ভয় করো না, অলক্ত রাগ মুছে যদি মুছিয়া যাক। নূপুর যদি খুলে পড়ে, না হয় রেখে এলে। খেদ করো না, মালা হতে মুক্তা খসে গেলে। এসো দ্রুত চরণ দুটি তৃণের পরে ফেলে। হ্যারো গো, ওই আধার হলো আকাশ ঢাকে মেঘে। ওপার হতে দলে দলে বকের শ্রেণী উড়ে চলে। থেকে থেকে শূন্য মাঠে বাতাস ওঠে জেগে। ওই রে গ্রামের গোষ্ঠ মুখে ধেনুরা ধায় বেগে। হ্যারো গো, ওই আধার হলো আকাশ ঢাকে মেঘে। প্রদীপখানি নিবে যাবে, মিথ্যা কেন জালো? কে দেখতে পায় চোখের কাছে কাজল আছে কি না আছে? তরল তব সজল দিঠি মেঘের চেয়ে কালো। আখির পাতা যেমন আছে এমনি থাকা ভালো। কাজল দিতে প্রদীপখানি মিথ্যা কেন জালো? এসো হেসে সহজ বেশে, আর করো না সাজ। গাঁথা যদি না হয় মালা, ক্ষতি তাহে নাই গোবালা। ভূষণ যদি না হয় সারা, ভূষণে নাই কাজ। মেঘে মগন পূর্ব গগন, বেলা নাই রে আজ। এসো হেসে সহজ বেশে, নাই বা হলো সাজ। আজ আমি শোনাবো আমার মেয়ে শ্রেয়া অধিকারী লেখা কবিতা মিলবো আবার। যখন ফুলের বাগানগুলো আবার উঠবে ভোরে, যখন কদম গাছে কুহুতান ডাকবে কোকিলা, ডুমুর গাছের বাঁশবাগানের কোলে চাঁদ হাসবে মলিন হাসি। দু এক জনায় বলবে কথা, হাজার জনায় ডাকি। তখন তোমায় আমায় মিলবো আবার, মিলবো কাছে দূরে। অবাধ জোয়ারে গা ভাসাবো প্রেমের ধ্বজা তুলে। তখন আবার বিহু নাচবো, গাইবো ভাটিয়ালি। তখন আবার কোলাকুলি ময়রা ডাঙার ঘাটে। তোমার সাথেই রঙের খেলা, তোমার সাথেই কিটকিট। পাহাড় ঝোড়ায় মাতবো আবার তোমার জন্য নির্ভীক। ঢেউগুলো সব জড়িয়ে নিয়ে দেব সজোর ডাক। আমার যত অনুরাগ তোমার কাছেই থাক। রাত তোমার
শুধু দুজনে এই রাত শুধু যে গানে এই ক্ষণ এ দুটি প্রাণে কুহু কুজনে এই রাত তোমার আমার। তুমি আছো আমি আছি তাই অনুভবে তোমারে যে পাই শুধু দুজনে এই রাত তোমার আমার ওই চাঁদ তোমার আমার শুধু দুজনে এই রাত শুধু যে গানে এই ক্ষণ এ দুটি প্রাণে কুহু কুজনে এই রাত তোমার আমার। বিশু পাগলের কবিতা, রচনা শ্রীজাত। বিপদ আবার ডাক দিয়েছে, দমকা বাতাস, আলগা বোতাম। বসন্তকে সাক্ষী রেখে আজ যদি ফের সঙ্গী হতাম। একখানা দিন ওলট পালট, একখানা বেশ ঝাপটা বিকেল, পাগল হওয়া বিশুই কেবল সামলে রাখে নন্দিনীকে। যা ইচ্ছে তাই বলুক লোকে, নিন্দুকে আর কি না রটায়, অনামিষেই বাস স্টপেজে দেখা হবেই 6:45। একটু হাঁটা, একটু চলা, একটু বসা পাড়ার রোয়াক, মিথ্যে একটা আঙ্গুল তোমার কপালে আজ সত্যি ছোঁয়াক। এই দেখা তো মুহূর্ত নয়, অন্য রকম অনন্তকাল, মাথার মধ্যে গুমড়ে মরে পাগলা হাওয়ার একলা পোকা। ফিরবে তুমি ভিড় বাসে আর আমার ফেরা চোখ বালিশে, চোখের পাতা কমলো কিনা কে আর অত রাখছে হিসেব। কেবল তোমার ফুলের মালা, রাজার দিকে সপার জেহাদ। যুগ পেরিয়ে আরেকটি বার আমার হাতে দিও সে হাত। হাতের রেখায় থাকবে জানি মাইল ফলক, সরাইখানা। কৃষ্ণচূড়ার ছোট্ট চিঠি, রাধা চূড়ার বলতে মানা। বিপদ আসুক, লাগুক বাতাস, ছুটুক সময় তোমার দিকে। পাগল হওয়া বিশুই যেন আগলে রাখে নন্দিনীকে। আমি শোনাচ্ছি আমার মেয়ের লেখা একটি কবিতা, পলাশ বসন্তে, শ্রেয়া অধিকারী। পলাশ গাছের ঘেরা টোপ, আগুন জ্বলা লাল, সেখানে এক নিমেষে পালিয়ে যাওয়ার চরম অবকাশ। বসন্তের মেঘ ফাগুয়ায় হারিয়ে যাওয়ার তাল, সেখানে নিত্যি জ্যোৎস্নার পাহাড়ি জলোচ্ছ্বাস। সেই ঢালু রাস্তায় হাঁটা আর প্রতিচ্ছবির ভিড়, কত শত স্বপ্ন ছিল যত্নে হাজির। আমাটির ভেপুর সাথে লাল মাটির খলখল হাসি, পাহাড়ি টিলায় সে যেন রূপকথার কারসাজি। আজ দিনলিপির ভিড়ে তাদের দেখা নেই, ঘরের চার দেওয়ালে আমার আটকে পড়া। তবে পৃথিবী জুড়ে তাদের অবাধ বিচরণ। হয়তোবা ঘুমিয়ে পড়া টিলার কপালে হঠাৎ হাত বুলিয়ে যায় বউ কথা কও। হয়তোবা রাতের নিবিড়ে জ্যোৎস্নাকে জড়িয়ে ধরে শিয়াল রাজা আর তার দল। হয়তোবা পাহাড়ি ঝোড়া ডাক পাঠায় আগুন রঙা পলাশকে। হয়তোবা তারা আজও ভালোবাসায় মেতে উঠেছে তাদের সুখের আবাসে।
থাকুক তারা, বাঁচুক বরং আরো অনুরাগে। ধনঞ্জয় ঘোষালের শুধু জোড়াসাঁকো। তোমার ঠোঁটের উপর শহরটাকে মুড়ে রাখলাম, তোমার বুকের উপরে রাখলাম শহীদ মিনার, তোমার হাতে হাতে ধরিয়ে দিলাম রাইটার্স ও লালবাজার। তুমি পাল্টে নিলে, জিপিওকে বুকের মধ্যে রেখে মাথায় রাখলে মিনার। আমি বললাম অত চিঠির ভারে সইবে না, বরং ভিক্টোরিয়াকে বুকের ওপর রেখে জিপিওকে রাখো পিঠে, হেলান দিয়ে পড়ে যাও ফেরত আসা চিঠি। কোথায় আজকে নেবে তুমি হুগলি সেতু ও তারামণ্ডল গম্বুজ? কিভাবে ঠোঁটের উপর শহরটাকে মুড়ে দিয়ে আমি কলকাতা বলে ডাকবো তোমায়? বইপাড়া থেকে রেসকোর্স, খিদিরপুর থেকে গড়িয়া পর্যন্ত তোমার সাজঘর। এক ফাঁকে দু ভুরুতে রেখেছিলে শিশির ও জীবনানন্দ। তোমার শাখার উপর রেলিং দেওয়া যাত্রাপাড়া বিকেল, তোমার চুরির আওয়াজে বিনোদিনী ব্যবস্থা, থিয়েটারের টিকিট ঘরে রেখে দিল আগামীকালের নাটক। তোমার চোখে স্পর্শকাতর চুম্বনে প্রতিবাদ মঞ্চ, হাতের তালু ও ঘাড়ের নিচে বোরোলিন শহর, এবং ছোট্ট ঠোঁট দুটি যেন চক্র রেলের সুতানুটি স্টেশন। এত কিছু তুলনা তুচ্ছ মনে হয়। মনে হয় তুমি জলবায়ু, বৃষ্টির পূর্বাভাসে আশ্চর্য চেয়ে দেখি এসব মিথ্যে তুলনার ভিতর একটি মাত্র সত্য, তোমার বুকের উপর আর কিছু নয়, শুধু জোড়াসাঁকো। নমস্কার বন্ধুরা, আমি রাজ্যশ্রী বন্দ্যোপাধ্যায়। নতুন বছরে আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর আন্তরিক ভালোবাসা। এখন 1427 পড়ার ঠিক আগে থেকেই আমরা তো সবাই ঘরবন্দি হয়ে গেছি করোনা ভাইরাসের জন্যে। তো এই লকডাউন পিরিয়ডটা আপনাদের কেমন কাটছে বলুন তো? আমার কিন্তু দারুণ কাটছে। ঘরের কাজ করছি, গান গাইছি, গান শুনছি, বই পড়ছি, আর এই যে আপনাদের সঙ্গে আড্ডা দিচ্ছি। বাড়িতে আমরা যে আছি সবাই একসঙ্গে, কোন জিনিসটা সব থেকে ইম্পর্ট্যান্ট বা কোন জিনিসটা আমাদের সকলকে বেঁধে রেখেছে বলুন তো? লাভ, ভালোবাসা। ভালোবাসা অনেক ধরনেরই হয়, বন্ধুত্বপূর্ণ ভালোবাসা, রোম্যান্টিক লাভ। তো আজকে আর সেই আলোচনার মধ্যে যাচ্ছি না। তো আমার মনে হয় যে অনেক মানুষই আছেন যারা এই রোম্যান্টিক লাভটাকে এনজয় করতে পারেন বা উপভোগ করতে পারেন। তারা খুব ফরচুনেট, খুবই ভাগ্যবান। ধরা যাক ছাদে হাওয়া দিচ্ছে, সন্ধ্যেবেলা চাঁদ উঠেছে। যদি কোনো কাপল, যদি আপনারা একজন আর একজনকে এই গানটা গেয়ে শোনান বা এই গানটা শুনতে শুনতে ভালোবাসার মুহূর্ত এনজয় করেন, তাহলে কি দারুণ হবে বলুন তো? নচিকেতা ঘোষ অসাধারণ সুর, গৌরী দত্ত অপূর্ব রোম্যান্টিক লিরিক্স, আর এই গানটা আপনাদের সকলেরই খুব প্রিয় গান, আমারও প্রিয় গান। এই মন জোছনায় অঙ্গ ভিজে এসো না গল্প করি, এই মন জোছনায় অঙ্গ ভিজে এসো না গল্প করি। দেখো ওই ঝিলিমিলি চাঁদ সারারাত আকাশে সলমা জলে, এই মন জোছনায় অঙ্গ ভিজে এসো না গল্প করি। মনে হয় মোহর
শিশল মজুরি জুছুদা অঙ্গ ভিজে এসো না গল্প করি, ও এসো না গল্প করি। আবার আপনাদের সঙ্গে পরে আসবো গল্প করতে। আপনারা সকলে খুব ভালো থাকুন। নমস্কার, আমি দীপঙ্কর সেন। প্রথমে ধন্যবাদ জানাই কথাশ্রুতির সুদীপ্তাকে এত সুন্দর একটা অনুষ্ঠানে আমাকে আহ্বান করার জন্য। আমার নিবেদন নাট্যকার ও কবি ধনঞ্জয় ঘোষালের লেখা মন কেমনের ম্যান্ডোলিন। কেন তোমায় মনে পড়ে বারবার, কেন তোমায় বহন করে নিয়ে যাচ্ছে মন কেমনের দ্যুতি, হাটে বাজারে ঘুমেও জেগে থাকায়। কেন ঘটনাক্রমে মনে পড়ে যায় তোমার কথা, তোমার উত্তেজনা, তোমার মন খারাপ, তোমার রাগ, ঘৃণা, ক্রোধ ও ব্যথা। কেন ভালোবেসে দূরে চলে গেলে পুরুষ বেওয়ারিশ নৌকার মতো ভেসে যায়, নারী হয়ে ওঠে পাথরের মতো নরম। কেন ভালোবাসা ভেঙে গেলে বিচের নির্জনতায় সমস্ত হলুদ মাথা নিচু করে লুকিয়ে নেয় ওড়না। কিছু কিছু গাছ কেন তবে পাতা খসিয়ে স্মরণ করিয়ে দেয় তোমার জন্মদিন। এই যে আমি নবদ্বীপ, বোলপুর, জলপাইগুড়ি করে বেড়াচ্ছি। এই যে আমি কোনো কোনো অচেনা রিংটোন শুনলেই তোমার কথা ভেসে আসবে বলে সতর্কভাবে হ্যালো বলছি। সে কি ভ্রম, সে কি উল্কার মতো খসে যাওয়া আকস্মিক প্রয়াণে দমবন্ধ দুঃখকে মুঠোয় নিয়ে সুখে থাকার হেঁয়ালি। ভীষণ মনে পড়ছে তোমায়, ভীষণ মনে পড়ে তোমাকে। এখন বুঝেছি অভিমান মাপতে গেলে স্মৃতির তটরেখায় কেন হাওয়া কল একা ঘুরে যায় আমারই মতো, কেন সমস্ত টোটোকে নিঃসঙ্গ ডাক টিকিট মনে হয় চলে যাওয়া সি অফে, কেন পিয়নের ইউনিফর্ম নিয়ে মেঘের ম্যান্ডোলিন বাজায় স্ট্রিট সিঙ্গাররা। এত জমে থাকা চিঠি, এত মনে রাখা ছিল তোমাকে, এত ভালোবেসেছিলাম তোমাকে, এত আদর, এত উৎকণ্ঠা, এত আলো লুকিয়েছিল ব্রাউনওয়ালের কফি শপে। এখন মরা রোদের খাটিয়ায় শুয়ে আছে আমারই মতো কেউ। চারিদিক নিঝুম নিস্তব্ধ হয়ে গেলে একে একে নেমে আসে তোমার মুখে লেগে থাকা পুরনো পার্কের বেঞ্চিতে ঝুলে থাকা দুপুর। এই দেখো, 5 মাথায় ট্যাক্সির ভিতর মনে পড়ে গেল তোমাকে। জাস্ট বেকটে কফির পেয়ালায় তোমার মেরুন লিপস্টিক লেগে আছে আজও। আজও বোলপুর, পারমাদান, পিংলায় তোমার র্যাপারে আটকে রয়েছে ডেড সির নুন। কেন আমি সবার হয়ে থাকি এই অভিযোগে ভেঙে গেল সম্পর্কের ওয়াল স্ট্রিট। দূরে চলে গেল হেডফোন, রুমাল, সানগ্লাস, পারফিউম, রাঙামাটির চিঠি ও প্রাপক। এত মনে পড়ে বলে এখনো আমি সম্পূর্ণ তোমার। ছেড়ে যাওয়া আসলে সম্পূর্ণ কাছে পাবার একটি হাইফেন। তাই তোমায় এত মনে পড়ে বারবার। আমরা গৃহবন্দী একটা বিপন্ন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, কিন্তু আমার স্থির বিশ্বাস ভালোবাসার ডাক আসবেই। আবারও আমরা বেরিয়ে পড়ব। কবিতা দু পায়ে মারিয়ে চলে যাব। কবি নিরূপ মিত্র। একবার ডাক দিয়ে দেখো,
এখনো তোমার ডাকে শালমলি বৃক্ষ হতে পারি, যোজন বাড়িয়ে হাত ধরে দিতে পারি গান গাওয়া যে পাখিটি কখনো আসে না, এনে দিতে পারি হাসনুহানা হাসি মুঠো ভরে ভিন্ন প্রান্তর থেকে, কিংবা অজস্র বৃষ্টি অথবা ফুটন্ত রোদ পিঠ পেতে সয়ে যেতে পারি, যেন তোমার নিমগ্ন চোখ সবুজের ছায়ায় ঘুমোয়। একবার ডাক দিয়ে দেখো, এখনো বক্ষে বাজে তীব্র হৃষাধ্বনি, মদস্রাবে গূঢ় সন্ধুক্ষণ, দুই পায়ে বাঞ্জারা নেশা, আলিঙ্গনে কঠিন তাতার। একবার ডাক দিয়ে দেখো, একবার, শুধু একবার। প্রতিষ্ঠা ও প্রত্যাখ্যান দু পায়ে মারিয়ে চলে যাব। শুধু জ্যোৎস্নার গায়ে লেগে থাকে কিছু বরফের মতো ভায়োলিন, বাজে বিষাদের শুরু সারা রাত জুড়ে, যাকে প্রিয় করে নিলে আজ চোখে বহু পরিচিত স্বপ্নের পোড়া অঙ্গার জমে আসে দিন। তুমি কুয়াশার মতো খুঁজে গেছো ফুল রুমালের গায়ে আলিয়া, তাতে লেগেছিল কিছু ভালোবাসা, কিছু রোদ্দুর ফুল শ্রাবণ, তাতে জমেছিল কিছু উত্তর, কিছু প্রশ্নের মতো দিনারেক। তুমি ডাকনাম ধরে ডাকলে আজ থেমে যাবে হৃদপ্লাবন। দেখো বেঁচে থাকে সব ভেঙে যাওয়া প্রেম স্মৃতিদের সাদা মিনারে। আজ স্বপ্নের মতো রং হোক এই পৃথিবীর এই রাত্রির, তাতে থেকে যাবে একা ঝালরের মতো আমাদের ভালোবাসা, আর দূরে তুষারের মতো ঝরে যাবে কাছে ছুঁয়ে যাওয়াদের আরতি। তাই স্বপ্নের কাছে ঋণ থেকে যাবে পৃথিবীর সব কবিতার, তাই স্বপ্নের কাছে ঋণ থেকে যাবে পৃথিবীর সব কবিতার। কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি আমায় ডাকো। কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি আমায় ডাকো। কেন দূরে থাকো। মনে হয় তবু বারে বারে, এই বুঝিলে মোর দ্বারে। মনে হয় তবু বারে বারে, এই বুঝিলে মোর দ্বারে। সে মধুর স্বপ্ন ভেঙো নাকো। কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি আমায় ডাকো। কেন দূরে থাকো। ভাবে মাধবী সুরভি তার বিলায়, যাবে মধুপের সুরে সুরে মিলায়। ভাবে মাধবী সুরভি তার বিলায়, যাবে মধুপের সুরে সুরে মিলায়। তোমারি ধিয়ানে ক্ষণে ক্ষণে, কত কথা জাগে মোর মনে। তোমারি ধিয়ানে ক্ষণে ক্ষণে, কত কথা জাগে মোর মনে। চোখে মোর ফাগুনের ছবিটি আঁকো। কেন দূরে থাকো,
শুধু আড়াল রাখো, কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো। কবি মল্লিকা সেনগুপ্তের কবিতা গন্ধর্ব। একদিন নদীর কাছে ঝুঁকে কথা বলছিলাম ভোর রাত্রে দেখা স্বপ্নের কথা। কি কি ছিল সেই স্বপ্নে দেখা ভোরে? চাঁদ আর চকর, পাহাড় আর ছুটন্ত ঘোড়া, অসুক্ষর ধ্বনি আর ছলাচ্ছল। পাহাড় থেকে পড়ে যাচ্ছিলাম, কে যেন শক্ত হাতে জড়িয়ে ধরল আমাকে। চাঁদের আলোর মধ্যে মিলে যাচ্ছিলাম, জলে গলা পর্যন্ত ডুবে হাত ছুঁড়ছিলাম। এমন সময় আজান ধ্বনি, মন্দিরের ঘন্টা, জিঙ্গল বেল। কে যেন আমার ওড়না টেনে ধরলো, যেও না বলে কে যেন হাত ধরে টেনে আনলো। বলতে পারো নদী, কে ছিল সেই গন্ধর্ব পুরুষ? যুদ্ধ শেষে রেহান কৌশিক। চিরস্থায়ী হয় না কিছু, এই সময়ও বদলে যাবে। মুঠোর ভিতর মুঠো আবার শোক পেরিয়ে গান শোনাবে। গল্পগুলো ফুরোয় না তো, ছড়ায় আলো স্মৃতির চাঁদে। ফিরবে দেখো যুদ্ধ শেষে রবিশঙ্কর ও আমজাদে। হাত বাড়িও রাত্রি যতই ছড়াক ছায়া শূন্যতারি, নতুন দিনে আবার যেন ভালোবাসায় ফিরতে পারি। বুকের ভিতর দরজাগুলোই খিলনা তুলে খোলা থাকুক, সান্ত্বনা পাক লড়াই করা জীবিত আর মৃতের মুখ। জয় পরাজয় কিচ্ছুটি নয়, ভাসে সময় জোয়ার ভাটায়। কিছু মানুষ মিথ্যে করে পাঁচিল তোলে ধর্মে পাড়ায়। স্বপ্নে পাওয়া আয়ুষ্কালে এসব যেন অদরকারি, নতুন দিনে আবার যেন ভালোবাসায় ফিরতে পারি। এতই যদি ভাঙতে থাকো হঠাৎ আসা নিম্ন চাপে, মুগ্ধতা ফের খেয়ে ছোঁয়াবে তাকে এবং কফির কাপে। ফিরুক সময় সহজ বীজে সরল রোদের কক্ষপথে, ফিরুক মানুষ অস্ত্র ফেলে স্বপ্ন দেখার সহমতে। সুসময়ের গ্রাফিতিতে আসুক উড়ে সুখ শাড়ি, নতুন দিনে আবার যেন ভালোবাসায় ফিরতে পারি। নতুন দিনে আবার যেন ভালোবাসায় ফিরতে পারি। যুদ্ধ শেষে আবার যেন ভালোবাসায় ফিরতে পারি। যুদ্ধ শেষে আবার যেন ভালোবাসায় ফিরতে পারি। 19-এর প্রেম, কবি ধনঞ্জয় ঘোষাল। তুই ভালোবাসা দিয়ে জ্বালাবি, হাড়ে মাসে তুই জ্বালাবি। কয়েকটা বছর জ্বালাতন করে অবশেষে তুই পালাবি। ছুটতে ছুটতে কোথায় পালাবি তুই? উঠতে উঠতে আমিও কোথায় দাঁড়াবো? যত দূরে যাই দেখবো না বলে ভেবেছি, তোর দিকে তবু পিছনে ফিরেই তাকাবো। কয়েকটা বছর প্রত্যয় চাই সুখ, সুখের কোটরে মোমবাতি ছিল রাখা। খড়ের ছাউনি আগুনে ভস্মীভূত, মনের ভিতর আলমারিগুলো ফাঁকা। তুই আসবি বলে ভালোবাসা ছিল বুঝি? দগ্ধ উঠোনে দুঃখজনিত মরাই, সংশয় থেকে সন্দেহ বাড়ে তীব্র। ক্রোধের আগুনে শরীর ছুঁয়েছে তরাই। এখন আর তাই জ্বলতে চায় না, উড়তে চায় না প্রেমে তোর কাছে। তাই আমার বয়স 19-এই যাক থেমে। ভালোবাসা কেই না চায়। ভালোবাসা দেয়া আর নেয়ার মাঝখানে একটা সেতু কাজ করে। সেই সেতুর অপর নামই হলো প্রেম। আর এই প্রেম নিয়েই তো যত জ্বালা। আচ্ছা বলতে পারেন, প্রেমের কোনো বয়স হয় না কেন? আসলে প্রেম অমর। আমার, আপনার, সকলের মনেই প্রেম
আর এই ভালোবাসা চিরসবুজ হয়ে স্পন্দিত হয়। শুধু একটুখানি ছোঁয়ার অপেক্ষা। অবশেষে বলি, আমি ভালোবাসি, আমি ভালোবাসি, আমি ভালোবাসি। সম্ভবত রাত বেড়েছে ধীরে, সম্ভবত নদীর শঙ্খ লাগ, ঈশ্বরী সে দুহাত মেঘের পরে, শান্ত ঠোঁটে অযুত চারবাক। সম্ভবত মন বাতাসে চুপ, শারীরিক পিসুপ জলে স্নান, অক্ষসীমা পাগল ভুঁয়ে মাথা, সবাক ধনু নষ্ট অভিমান। সম্ভবত আয়না ভাসে জলে, ওপারে কোন উল্টো প্রতিচ্ছবি, অচেনা মন অদূরভাসী যেন, মন আচানক হিংস্র মহাকবি। ভাবছি যত চাপছে স্মৃতি ভার, অতীত ন্যাড়া ভবিষ্যতের চুল, ঝাঁকড়া ঈষৎ ইচ্ছেগুলো থাক, হোক না তারা নিহত শার্দুল। রাত বেড়েছে ধীরে, অনেক ধীরে, আধার নামে ক্ষুদ্র নিরে টিরে। এরপরে যা কল্পনাতে থাক, না কবিতায় মিথ্যেরা প্রাণ পাক। কবিতার নাম ফ্যান্টাসি। মানব মনের এই ফ্যান্টাসিগুলোই বুঝি সৃষ্টির আঁতরঘর। কল্পনার উড়ালে সে পৌঁছে যায় দূর থেকে অদূরে। প্রেমের ঘূর্ণাবর্তে সে হয়ে ওঠে পাগল প্রায়, দুহাতে সরিয়ে ফেলে যত বাধা বিপত্তির কালো মেঘগুলো। এই ফ্যান্টাসি আছে বলেই মানুষ বেঁচে আছে। আছে প্রেম, ভালোবাসা, পূর্বরাগ, অনুরাগের চাপান উত্তর। আজ এই বন্ধ কারায় আবদ্ধ থেকেও তাই প্রেম আনমো না, অপেক্ষায়। কবে সে পৌঁছতে পারবে তার অভীষ্ট লক্ষ্যে? আমরা আশাবাদী। নতুন সূর্য, নতুন আশা, নতুন ভালোবাসায় বুক বেঁধে চলো চলো এগিয়ে যাব, পৌঁছবো সেই নতুন পৃথিবীতে। বন্ধু সুদীপ্তার হাতটা তাই তোমাদের মতো আমিও শক্ত করে চেপে ধরেছি। ওই তো দূরে দেখতে পাচ্ছি আলোর রেখা, ক্রমশ স্পষ্ট থেকে স্পষ্টতর হচ্ছে। নমস্কার। দ্বিতীয় পর্বের অংশগ্রহণকারী শিল্পী বন্ধুদের জানাই আমার অন্তরের ভালোবাসা এবং অভিবাদন কথাশ্রুতি আয়োজিত এই অনুষ্ঠানে যুক্ত থাকার জন্য। বন্ধুরা, আসুন আমরা সবাই নতুন দিনের অন্বেষণে নিজেদের নিয়োজিত করি, ভালোবাসায়, প্রেমে, বন্ধুতায়। এক নতুন দিশা, নতুন আলোর সন্ধানে নিজেরা তৈরি হই আগামীর সুন্দর পৃথিবীর জন্য। ধনঞ্জয় ঘোষালের কবিতা দিয়ে শেষ করি আজকের অনুষ্ঠান। এই বিষণ্ণ সময় আশার আলো, সেই রকমই একটি কবিতা। এমন করে বলতে পারি, তুমি বলবে এরপর কতখানি, কতটুকু বাকি আর। আমি বলবো where the mind is without fear। তুমি বলবে এখনো আলো, হারালো যে সবটাই। আমি বলবো how many times can a man look up before he sees the sky। তুমি বলবে এখনো আশা, এখনো গাছ, ফুল ও বাঁচার ঘোর। আমি গাইবো জন লেনন, I told you before
স্টে অ্যাওয়ে ফ্রম মাই ডোর। তুমি বলবে, তুমি বলবেই, এই তো কিছুটা দূর সানরাইজের ভিউ। আমি বলবো, রিচার্ড মার্কস, wherever you go, whatever you do, I will be right here waiting for you. তুমি বলবে, ভালো হয়ে যাক বিশ্ব, এসো বন্ধু, এসো হে। আর আমরা বলবো, we shall overcome, we shall overcome, we shall overcome.